হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মিস্টার বুম্বা মেডিকোতে। সবার প্রথমে আমি বলে দিই, অনেক দিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসেনি, তার জন্য দুঃখিত। আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আবারও কন্টিনিউ আমি ভিডিও দিব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা দেখবেন, আর যদি যদি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে বলবো যে এটা একটা কফ অ্যান্ড কোল্ড দুটোতেই কাজে লাগে। নাম হচ্ছে তুলসী সিসি। এটা 100% ন্যাচারাল। এটা একটা কোম্পানি তৈরি করে, কোম্পানির সব প্রোডাক্টই, সব ওষুধই আয়ুর্বেদিক। কোম্পানির নাম হচ্ছে YTM। সিরাপটার দাম হচ্ছে 99 টাকা, 100 ml আছে। এটা সম্পূর্ণ গাছগাছড়ার ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এটাই যেগুলো আছে, ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো আছে আমি বলে দিই: পুষ্কামূল, জ্যেষ্ঠমধু, দাসমূল, সোমলতা, ভাসকা, কুষ্টা, ডালচিনি, মিস্ত্রি, কাকর সিংহি, তারপরে ত্রিকাটু, তুলসী, জয়ন্তী, ইলাইচি, নাগরমথা, ভাবিঢং, এইসব আছে। এটা সব রকমের কফ কাশিতে এটা ব্যবহার করা যায়। এবং যাদের গলা খসখস, গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, অথবা যাদের একজিমা আছে, বা যাদের হাঁপানির প্রবলেম থাকে, বা যাদের প্রচুর কাশি হচ্ছে, কফ বেরাচ্ছে না, সেটাতে খুব ভালো একটা কাজ করে। এটা ছোট বাচ্চা থেকে, 1 বছরের বাচ্চা থেকে অ্যাডাল্ট সবাই খেতে পারে। তো সবার জন্য ডোজটা একটু আলাদা আলাদা। এটা 100% ন্যাচারাল, অসুবিধা কিছু নেই। তো এটা সব মেডিসিন দোকানে বা সব জায়গায় আপনারা এটা পাবেন না, কেন এটা কোম্পানি ডাইরেক্ট মার্কেটিং করে। তো আমার কাছে এটা অ্যাভেলেবেল আছে। যদি কারোর প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাতে পারেন। অবশ্যই চেষ্টা করব সাহায্য করার। তো এটা আমি জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেননা এটা খুব কাজ করছে। আমি অনেক পেশেন্টকে দিয়ে দেখেছি, ব্যবহারও করছি, খুব ভালো কাজ করছে। আস্তে আস্তে এই কোম্পানির যে ওষুধগুলো আমার কাছে আপাতত স্টক আছে, আমি একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবগুলাই কিন্তু 100% ন্যাচারাল, আর সবগুলোর রেজাল্ট খুব দুর্দান্ত এবং দামও সাধ্যের মধ্যে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। থ্যাংক ইউ।